আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নোয়াখালী জেলার বেগমগঞ্জ থানার আলায়ারপুর গ্রামে। তো এখানে একজন প্রবাসী যিনি এখন লন্ডনে থাকেন, মাসুদ রানা ভাই। উনি আসলে বাহিরে থাকলেও মনটা পড়ে আছে বাংলাদেশে। উনি সিসি ক্যামেরা যুক্ত করে গড়ে তুলেছেন বিশাল খামার। উনি ওখানে থেকে বাংলাদেশে কি করতেছেন সব কিছু উনি দেখতেছেন। ওনার এখানে রয়েছে সব কিছুই রয়েছে, দেখতে পাচ্ছেন শাহজালাল এগ্রো ফার্ম। ওনার এখানে পাখি, হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছু উনি রেখেছেন। উনি আসলে এগুলোকে ভালোবাসেন, যার কারণে উনি ওইখান থেকেও এগুলো উনি এখানে লালন পালন করেন, পরিচর্যা করেন। ওনার সময়টা কাটে আসলে বাংলাদেশেই বলতে গেলে। তো আজকে আমরা এই শাহজালাল এগ্রো ফার্মটা একটু ঘুরে ঘুরে দেখাবো উনি আসলে কি কি পালন করেন। এখান থেকে কিছু গরু উনি চাচ্ছেন যে বিক্রিও করবেন। ওনার এখানে মুন্ডি খুব সুন্দর গরু রয়েছে। তো চলুন আমরা সেইগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আছি, ভালো আছি ভাই। আচ্ছা, আপনাদের খামার তো অনেকদিন আগে একবার এসেছিলাম, 5-6 মাস হয়ে গেছে। জি তো কি অবস্থা আপনাদের এই শাহজালাল এগ্রো ফার্ম? তো এখন দেখতেছি আরো বড় করেছেন। জি। আগে তো পাখি ছিল না, মুরগি ছিল না, হাঁস ছিল না, শুধু গরু ছাগল ছিল, এখন সবকিছু দেখতেছি। জি। আচ্ছা, তো মাসুদ ভাই কি এটা আর বড় করার চিন্তা? জি, এটা উনি ওইখান থেকে বৈশা মানে সিসি ক্যামেরা দ্বারা দেখতেছে, মানে এটা উনি মানে শখের বশে এগুলা মানে পালন করতে আছে উনি। আপনার তো বড় ভাই না? আমার বড় ভাইটি। আচ্ছা, আপনি এগুলো দেখাশোনা আমি করেন? দেখাশোনা করি। জি। আচ্ছা, তো কি অবস্থা আপনাদের এই সব কিছু? আছে, মোটামুটি ভালোই আছে, খারাপ না। আচ্ছা, ওনার মূলত আসলে কি এটা বিজনেসের চিন্তা ভাবনা না শখের বসে উনি ওইখান থেকে? উনি শখ করে এগুলা পালন করতে আছে, ঠিক আছে। এখন ওই কিছু মানে গরু বিক্রি করব, মানে আমার দিছে আমার পালন করতে, ঠিক আছে, কিন্তু আমার শরীরের অবস্থা তেমন ভালো না দেখতে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারতেছি আপনার স্বাস্থ্য একদম, মানে আপনি গরুগুলো বেশি পালন করতে পারতেছেন না, বাকিগুলো তো ঠিক আছে, কবুতর আছে, ওডি তো অত রিস্ক না ওডি। আচ্ছা আচ্ছা, গরুগুলো আপনার জন্য কষ্ট হয়ে যায় ঠিক। এখান থেকে কি সবগুলো বিক্রি করবেন না কিছু কিছু দামে দরে বন্ডে কিছু বিক্রি করবেন, আর বাকিগুলো থাকলো আপনি দেখাশোনা করবেন? জি। আচ্ছা, তো মাসুদ ভাই কত বছর যাবত আছে ওইখানে? উনি তো 17-18 বছর হবে ওইখানে। 17-18 ফ্যামিলি নিয়ে থাকে না? না, উনি ফ্যামিলি তো বাড়িতে, সবকিছু ফ্যামিলি বাড়িতেই সবকিছু আচ্ছা, বাড়িতে। মানে উনি ওইখানে থাকলে সবকিছু বাংলাদেশে ওনার। আচ্ছা আচ্ছা, ওনার মানে সারা দিন কাটে মনে হয় যে এগুলো নিয়ে আমার সাথে যতটুকু কথা বলেন, প্রায় মাঝে মাঝে কথা হয় ওনার সাথে। তো চলো না আসলে ওনার এখানে কি কি আছে একটু দেখি। এবং মামুন ভাই, এদিকে কি পাখি? জি, এই লোক গুগু পাখি আছে, তারপরে যে বাজিগর পাখি আছে। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর জায়গা করেছেন, ভালো লাগলো। গুগু পাখি না? তো চলেন আমরা আরো ভিতরে যাই। আসলে মাসুদ ভাইয়ের শখ তো অনেক, বাহিরে থাকলেও। এদিকে এগুলো কি কাদাকনাথ মুরগি? হ্যাঁ, এটি কাদাকনাথ মুরগি। এখন তো খুব বেশি একটা পাওয়া যায় না কাদাকনাথ মুরগি, বাংলাদেশে খুবই কম। তো বাইরে এখানে আছে কিছু দেখা যাচ্ছে। ওইদিকে তো দেখতেছি অনেক কবুতর এবং মুরগি মনে হয়। জি, ওইদিকে বেশি, ওইদিকে বেশি না? কবুতর আছে টোটাল কতগুলা? কবুতর আছে টোটাল মানে 150 কবুতর। আর মুরগি আছে কি কি জাতের? মুরগি আছে বাহামি আছে, কাদেরনাক আছে, তার লেহার আছে, সব ধরনের মুরগি। হাঁসও তো আছে দেখলাম। হ্যাঁ, সব ধরনের মুরগি আছে, হাঁস আছে। আচ্ছা আচ্ছা, তো চলেন এবার আমরা কিছু যে গরুগুলো বিক্রি করবেন এগুলো একটু দেখাই এবং দরদাম সরে যাবে। তো আমরা মুন্ডি ষাঁড় গরু দেখতেছি। জি, মাশাআল্লাহ, গেটআপ তো খুব সুন্দর, মাথার গেটআপ। বয়সটা কেমন এটার? এটার বয়স 18 মাস চলে। 18 মাস? এটা তো এর আগের বার মনে হয় দেখেছিলাম। জি, এর আগে দেখেছি। আচ্ছা, ওটা ওই সময় তো ছোট দেখেছিলাম, এখন বড় হয়ে গেছে। এটা 2 দাঁত মাত্র। 2 দাঁত না? 2 দাঁত, জি। কুরবানি উপলক্ষে পালন করা না, কোরবানির এটা বীজের জন্য। আর বীজের জন্য যারা মানে বীজ দিতে চায় হলস্টেইন ফ্রিজিয়ানে। আচ্ছা, তা আপনারা দেন কিনা এটা দিয়ে? আমরা এখনো দিইনি, মানে এটা যারা দিতে চায় তাদের জন্য, বড় খামার যাদের আছে তাদের জন্য, মানে যদি বিক্রি করে তারা দিতে পারে। এটার দাম চাবেন কত টাকা? এটার দাম বলা যাবে না, ওটা যদি পছন্দ হয় তাহলে পরে আলোচনা সাপেক্ষে দাম বলে দিলে তো ভালো ছিল। না, দাম বলছে বলা যেত না। আচ্ছা আচ্ছা, চলেন অন্যগুলো একটু দেখি। ভাই খুব সুন্দর গাবি দেখতে পাচ্ছি। জি, এটা গাভীন, এটা প্রেগনেন্ট অবস্থা আছে, 5 মাসে প্রেগনেন্ট না?
জি। কয় দাঁতের এটা? এটা 2 দাঁত। দুই দাঁতের। জি। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটা 1,60,000 টাকা চাই, 5 মাসের গাভীনি। আচ্ছা, এটা তো আগে আর বাচ্চা দেয় নাই না? দিছে, আগে একটা দিছে। কেমন দুধ পাইছেন? 10 লিটার। 10 লিটার। জি। চাওয়া দাম হচ্ছে 1,60,000। 1,60,000 তারপর তো আলোচনা করতে হবে। আলোচনা করতে পারবে, ঠিক আছে। ঠিক আছে, দুই দাঁতের না? 2 দাঁতের। নতুন গাভী। হ্যাঁ, এটা 5 মাসের গাভী। তো আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি। এটা কয় দাঁতের? এটাও 2 দাঁতের। দুই দাঁতেরই না? জি, এটা দ্বিতীয় বিয়ান। দ্বিতীয় বিয়ান দিবে? জি, কয় মাসের গাভ? 5 মাসের গাভ। 5 মাসের। এখন কি দুধ দহন করেন না বন্ধ হয়ে না, গেছে? বন্ধ করে দিছে। আচ্ছা, কেমন দুধ পাইছেন এটা থেকে? 15-16 লিটার আসে। 15-16? জি। গাভীর সাইজ তো সাইজ বলে না দিতে যে আপনি এই যে 15-16 বাট দেখেন, নিজের এর ওলান দেখেন না, এই যে দেখেন। 15-16 পাইছেন তো? হ্যাঁ, 15-16 পাইছি। অনেক দেখেন না, এই যে রগ এগুলো দেখছেন কি মোটা। গাভীর বডি তো ছোট, এই হ্যাঁ, জন্য বডি বললাম। ছোট। জি, ঠিক আছে। তো এটার দাম চাবেন কত টাকা? এটা 1,60,000 টাকা। 1,60,000। জি। এটা চাওয়া দাম 1,60,000, তারপরে তো কিছু আলোচনা আলোচনা আছে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা রানী শঙ্কর হলস্টাইন ফ্রিজিয়ান। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের? এটাও 2 দাঁত। দুই দাঁতের। দ্বিতীয় বিয়ানি। দ্বিতীয় বিয়ান না? জি। আচ্ছা, এটা থেকে কেমন দুধ পাইছেন আগে? এটা থেকে 10 লিটারের মতো। 10 লিটার মতো না? তো এটার দাম চাবেন কত টাকা? এটা 1,50,000 টাকা। 1,50,000। জি। তারপরে আলোচনার আলোচনা সুযোগ আছে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান এর মধ্যে আরে জার্সি কয়, জার্সি। জার্সি না? এটা কয় দাঁতের? এটা 5 দাঁত। আচ্ছা, 6 দাঁতের। 6 দাঁতের। জি। আচ্ছা, এটা কি এখন গাব না বাচ্চা আছে? এটা 8 মাসের গাভ। 8 মাসের গাব। জি। তো এটার দাম চাবেন কত টাকা? এটা 2,30,000 টাকা চাই। 2,30,000। জি, এটা 8 মাসের গাভ। এটা হলস্টাইন কেমন দুধ পাইছেন আগে? 15-16 লিটার আছে দুই বেলায়, সকাল 15-16 সকাল বিকাল। আচ্ছা, ঠিক আছে, চলে না। তো মামুন ভাই আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের? জি, এটা বকনা ফ্লেগবি জাতের আছে। আচ্ছা, বকনা গরু। জি। এটা কি হিটে আসছে নাকি না? এটা আসবে, একবার আসতে যায় হিট দিনে, মানে পরের বার দেন নাই না? জি, ধরেন। তো এটার দাম চাবেন কত টাকা? এটা চাই 1,20,000 টাকা। 1,20,000। জি। আচ্ছা, আলোচনার সুযোগ আছে। সুযোগ আছে। পাশেই তো আমরা একটা দেখতে পাচ্ছি, ওটা কি ষাঁড় বাচ্চা? হ্যাঁ, এটা উপরে এটা সব ষাঁড় বাচ্চা। ও, ওই গাভীর না? ওই গাভীর ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটার দাম চাবেন কত টাকা? এটা বিক্রি করবো না, এটা আচ্ছা, এটা থাকবে না, চলে না। ভাই আরেকটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, জি। এটার বয়সটা কেমন? এটার বয়স 12 মাস চলে। 12 মাস। জি। এটার মা তো আপনার এখানেই না? এটার মা নাই, এটা মা বিক্রি করে দিই। বিক্রি করে দিচ্ছেন। তো এটার দাম চাবেন কত টাকা? এটা 70,000 টাকা চাই। 70,000। জি। ঠিক আছে। ভাই একটা গাভী দেখতে পাচ্ছি, জি। ফিজিয়ান গাভী। জি, এটা ফ্রিজি। কয় দাঁতে এটা? এটা 2 দাঁতের। দুই দাঁতের। দুই দাঁতের? হ্যাঁ, 2 দাঁতের। আপনি দেখবেন। শরীরটা শুকনো, এই কারণে মনে হয় যে বয়সটা বেশি। এটা কি এখন গাব না বাচ্চা আছে? এটা গাব। কত মাসের? এটা 8 মাসের গাব। 8 মাসের। জি। আচ্ছা, তো এটা থেকে কেমন দুধ পাইছেন আগে? এটার থেকে তো 15-16 লিটার আমি নিজে। 15-16 লিটার পাইছেন না? তো এটার দাম চাবেন কত টাকা? এটা দাম চাওয়া যাবে না, এটা আলোচনা করে। আলোচনা করে নিতে পারবেন। এই মাশাআল্লাহ খুব সুন্দর একটা ষাঁড় গরু দেখতেছি। জি। কি জাতের এটা? এটা জাতের পিজিএম এর মধ্যে পড়ছে, মানে শাহিওয়ালের না? শাহিওয়ালার। আচ্ছা, বলবেন। শাহিওয়ালার গির করস। হ্যাঁ, তা আমরা একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা শাহিওয়ালার গির শাহিওয়াল আর গির করস। ক্রসের মধ্যে না? বয়সটা কেমন এটা? এটার বয়স চলে 15 মাস। 15 মাস। তো এটার দাম চাবেন কত টাকা? এটা 70,000 টাকা। 70,000 না? জি। পাশে তো আমরা একটা দেখতে পাচ্ছি, কি জাতের ষাঁড় গরু? ওটা ফ্লেগবি। ফ্লেক বি না? জি। এটা বয়সটা কেমন? এটার বয়স চলে 18 মাস। 18 মাস। তো ওইটার দাম চাবেন কত টাকা? ওটা 1,20,000 টাকা। 1,20,000। জি। তারপর তো আলোচনার সুযোগ আছে। তো মামুন ভাই, জি ভাই। মাশাআল্লাহ মাসুদ ভাইয়ের খামার দেখে খুবই ভালো লাগলো। অনেক কবুতর, মুরগি, হাঁস। আসলে উনি যে একজন, মানে এগুলোর প্রতি ভালোবাসা, প্রাণীদের প্রতি ভালোবাসা, এটার বহিঃপ্রকাশ। তো এখান থেকে উনি কিছু গরু বিক্রি করে দিবেন। অনেকে আসলে নিতে চাবে আপনাদের এই অঞ্চলের। তো তারা কিভাবে নিবে যদি একটু বলতেন। উনি নাম্বারে যোগাযোগ করতে পারবে, আর সরাসরি আইসা আচ্ছা আচ্ছা, দেখলেও দেখতে পারবে, সমস্যা নাই। সরাসরি আইসেও নিতে পারবে বা নাম্বারে যোগাযোগ করলে আপনারা দিতে পারবেন। জি। তো মামুন ভাই, কি পরিকল্পনা আছে মাসুদ ভাইয়ের? সামনে কি করবেন আর? সামনে আরো ভবিষ্যতে উনি চিন্তা ভাবনা আছে, উনি তো পশু পাখি এগুলার উপরে বেশি আচ্ছা আচ্ছা, আরো বৃদ্ধি করবেন। বৃদ্ধি করবে। ঠিক আছে। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা, আসসালামু ওকে, আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।